আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা অনেকে প্রায় স্যামসং Z40 মোবাইলটি ব্যবহার করি। তো এই মোবাইলে যখন আমরা কোনো ইয়ারফোন বা হেডফোন ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যায় একটি স্পিকারে শুধু গান শোনা যায়, আরেকটি স্পিকারে শোনা যায় না। তো এই সমস্যার সমাধান আপনি কিভাবে বের করবেন তা দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যদি আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যান। তো এই সমস্যার সমাধান বের করতে হলে প্রথমে আপনার ফোনে থাকা সেটিং সফটওয়্যারটি ওপেন করে দিবেন। তারপর এইখান থেকে একদম নিচে একটি সেটিং দেখতে পাচ্ছেন, অ্যাক্সেসিবিলিটি সেটিং, এটার উপর টাচ করে দিবেন। টাচ করার পর এইখানে নিচে একটি সেটিং দেখতে পারবেন। তো এটা হচ্ছে অডিও ব্যালেন্স। তো এটা দেখতে পাচ্ছেন রাইট একদম শেষে, তারপর এখানে লিফট হচ্ছে একদম নিচের দিকে। তো এটা আপনি যদি এই মাঝ বরাবর রাখেন তাহলে আপনার ইয়ারফোনের দুটি স্পিকারে আপনি শব্দ শুনতে পারবেন। তো এটা যদি লিফটে রাখেন তাহলে বাম পাশের স্পিকার শোনা যাবে, আর যদি একদম লিফটে শেষে রাখেন তাহলে একটি স্পিকারে শোনা যাবে, ডান পাশের স্পিকার বন্ধ হয়ে যাবে। তো এখান থেকে আপনি যদি একদম রাইটে রাখেন সেক্ষেত্রে একটি স্পিকারে শুধু শুনতে পারবেন, যেটি ডান পাশে কানে শুনতে পারবেন, কিন্তু বাম পাশের কানে শুনতে পারবেন না। সেক্ষেত্রে আপনি মাঝ বরাবর রেখে দিবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলে যখন আপনি ইয়ারফোন ব্যবহার করবেন সেক্ষেত্রে দুটি স্পিকারে আপনি সাউন্ড পাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে অন্য কোনো বিষয়ের উপর ভিত্তি করে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।